দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ। আমরা আছি আজকে গঙ্গাবক্ষে, গোলাবাড়ি, হাওড়া, গোলাবাড়ি থানা। দেখুন হাওড়া ব্রিজ, কত সুন্দর পরিবেশ, মেঘাচ্ছন্ন আকাশ। এটি গঙ্গা, এই দিকটা দেখছেন হাওড়া, আর এই দিকটা হচ্ছে কলকাতা। এই দিকটা কলকাতা। মেঘাচ্ছন্ন আকাশ, বিকালের পরিবেশ। আর কিছুক্ষণ বাদই সন্ধ্যা হয়ে যাবে। আমরা আছি লঞ্চের উপরে। দেখুন কি সুন্দর সুসজ্জিত লঞ্চ। আর কিছুক্ষণ বাদে অনুষ্ঠান আরম্ভ হবে। সবাই অপেক্ষমান। দেখুন হাওড়া, এই দেখতে পাচ্ছেন গণেশ চতুর্থী, গণেশ বিসর্জন হচ্ছে, গণেশ ঠাকুর বিসর্জন হচ্ছে গঙ্গার উপরে। কত মানুষের ভিড়! এই কোভিড পরিস্থিতি উপেক্ষা করেও মানুষ এসেছে গঙ্গাবক্ষে। কত ভিড়! হেরিটেজ বিল্ডিং, ইংরেজদের আমলের তৈরি এইসব বিল্ডিং। এটি একটি লঞ্চ ঘাট। এটা গোলাবাড়ি থানা লঞ্চ ঘাট। মেঘাচ্ছন্ন আকাশ। সন্ধ্যা আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নামবে। হাওড়ার ব্রিজ, ওখানকার স্থানীয় ছেলেরা স্নান করছে গঙ্গাবক্ষে। দেখতে পাচ্ছেন পরিষ্কার দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ। লঞ্চ।